দেখুন এই বক্সের মধ্যে 20,000 বেশি ম্যাজিক বল আছে। এই গেমে যে যত বেশি ম্যাজিক বল উঠাতে পারবে তাকে তত ডলার দেওয়া হবে। তবে এই গেমে একটা শর্ত আছে, তা হলো আপনাকে এগুলো হাত দিয়ে তুলতে পারবেন না, আপনাকে যে কোনো জিনিস দিয়ে ম্যাজিক বল গুলো তুলতে হবে। এই গেমটা খেলার জন্য প্রথমে মেয়েটা বল নিয়ে আসে ম্যাজিক বল উঠানোর জন্য, কিন্তু মেয়েটা সেটা দিয়ে বেশি একটা বল উঠাতে পারে নাই, এই জন্য মেয়েটার মন খারাপ হয়ে যায়। তারপরে মেয়েটা আসে ম্যাজিক বল উঠানোর জন্য, আর মেয়েটা চামচ দিয়ে আস্তে করে ম্যাজিক বল তুলে, কিন্তু মেয়েটাও তেমন একটা বল উঠাতে পারে নাই। এরপরে মেয়েটা ম্যাজিক বল উঠানোর জন্য নেট নিয়ে আসে, আর সেটা দিয়ে ম্যাজিক বল উঠালে তার ভিতরে মেয়েটা গোল্ড পায়, আর গোল্ডটা পেয়ে মেয়েটা অনেক খুশি হয়ে যায়। আর শেষের মেয়েটা ম্যাজিক বল উঠানোর জন্য যা করে তা দেখে আপনি অবাক হবেন। তার আগে হে আল্লাহ, এই জান্নাতি পাথর দেখে যে শেয়ার করে দিবে তাকে মরার আগে একবার হলেও মক্কা হজ করার তৌফিক দান করুন। আর শেষের মেয়েটা বড় একটা বল দিয়ে ম্যাজিক বল না উঠিয়ে বলটা নিচে রাখে, আর টেবিলে থাকা ম্যাজিক বলগুলো তার মধ্যে ঢেলে দেয়।